তোরা যখন পাড়ায় গুলি নিয়ে খেলছিস তখন আমি পেটো নিয়ে খেলতাম, একটাকে কোথায় ছাড়া। তোরা বন্ধের পক্ষে একটা বোম ফেললে আমি সোনার বাংলার পক্ষে 10টা বোম ফেলবো। তোর একজনকে মারলে আমি 10 জনকে মারবো। একদম বাংলা মার, সালাম মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। Arati Sound present Haldia Arati Sound present Haldia